কিছু নীরবতা শব্দের থেকে বেশি কষ্ট দেয়, কারণ সেখানে অগণিত না বলা গল্প লুকিয়ে থাকে। সব বিদায় চোখের সামনে হয় না, কিছু বিদায় হয় অনুভূতির ভেতরে। সবচেয়ে গভীর কষ্টগুলো প্রকাশ পায় না, শুধু বুকের ভেতরে জমে থাকে। সময় সব ঠিক করে দেয়, এই কথাটা শুধু সান্ত্বনা, সত্যি না। কিছু স্মৃতি ভুলে যাওয়া যায় না, শুধু সহ্য করে শিখে নিতে হয়। ভাঙা বিশ্বাসের শব্দ শোনা যায় না, শুধু তার প্রতিধ্বনি সারা জীবন থেকে যায়। সবচেয়ে কঠিন যুদ্ধগুলো হয় একদম নিস্তব্ধে। অনেক অনুভূতি আছে যেগুলো কোনো ভাষা নেই। হাসির আড়ালে লুকানো কষ্টগুলো সবচেয়ে ভয়ঙ্কর। কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু দূরে সরে যায়। অপেক্ষা কখনো কখনো অভ্যাস হয়ে যায়, অথচ কেউ তার আর আসে না। ভেতরে শূন্যতা কখনো পূরণ হয় না, শুধু লুকিয়ে রাখা হয়। কিছু কষ্ট আছে যেগুলো সময়ের সাথে আরো গভীর হয়। সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না, কিছু প্রশ্ন আজীবন অপূর্ণ হয়ে থাকে। নীরব কান্নার শব্দ কেউ শুনতে পায় না, তবুও তা থামে না। একসময় সব কিছু ঠিক ছিল, এই কথাটাই সবচেয়ে বড় কষ্ট। ভেঙে যাওয়া স্বপ্নগুলো ঘুম ভাঙার পরও তাড়া করে। কিছু মানুষ নয়, কিছু অনুভূতি হারিয়ে যায়। যেগুলো সবচেয়ে বেশি চাওয়া হয় সেগুলি সবচেয়ে বেশি দূরে থাকে। কিছু গল্পের শেষ থাকে না, শুধু থেমে যায়। ভেতরে ভেতরে ভেঙে পড়া মানুষগুলো বাইরে সবচেয়ে শান্ত থাকে। অনেক কিছু বলা সম্ভব হয়, কিন্তু বলা হয় না। একা থাকার কষ্টটা বোঝা যায় তখনই যখন চারপাশ ভরা থাকে। কিছু সত্য মেনে নেওয়া যায়, কিন্তু ভুলে যাওয়া যায় না। সব হাসি সুখের হয় না, কিছু হাসি শুধু লুকানোর জন্য। যেটা একসময় শক্তি ছিল, সেটাই একসময় দুর্বলতা হয়ে দাঁড়ায়। কিছু অনুভূতি থেকে পালানো যায় না, যত দূরেই যাওয়া হোক। ভেতরে শূন্যতা শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। সবচেয়ে বড় কষ্ট হলো সব ঠিক আছে এমন অভিনয় করা। শেষ পর্যন্ত সব ঠিক হয় না, শুধু মেনে নেওয়া শিখে নিতে হয়। কিছু অনুভূতি থাকে যেগুলো প্রকাশ করলে ছোট হয়ে যায়, তাই চুপ করে রাখা হয়। ভেতরে ঝড়গুলো বাইরে থেকে কখনো বোঝা যায় না। কিছু হারানো জিনিস ফিরে পাওয়া যায় না, এমনকি সময় চাইলেও না। নিঃশব্দে ভেঙে পড়ার অভ্যাস হয়ে গেলে আর কারো প্রয়োজন হয় না। সব ঠিক হয়ে যাওয়ার অপেক্ষাটা কখনো শেষ হয় না। কিছু কষ্ট আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু সহ্য করা যায়। সবচেয়ে ভারী বোঝা হলো না বলার কষ্টগুলো। ভেতরের একাকিত্ব কখনো কমে না, শুধু অভ্যাস হয়ে যায়। কিছু দিন থাকে যেগুলো কোনো কারণ ছাড়াই খুব কষ্ট দেয়। সব হারানো চোখে দেখা যায় না, কিছু হারানো শুধু অনুভব করা যায়। কিছু স্মৃতি ভুলতে চাইলে আরো বেশি মনে পড়ে যায়। একা থাকার ভয় একসময় অভ্যাসে পরিণত হয়। কিছু শূন্যতা কখনো কিছুই দিয়ে পূরণ হয় না। সবচেয়ে কষ্ট অনুভূতি হলো অকারণে ভারী হয়ে থাকা মন। ভাঙা জিনিস জোড়া লাগানো যায়, কিন্তু আগের মতন হয় না। কিছু সম্পর্কের শেষটা বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। কিছু কষ্ট সময়ের সাথে মুছে যায় না, বরং স্থায়ী হয়ে যায়। ভেতরে অন্ধকারটা কাউকে দেখানো যায় না। কিছু কথা বললে হালকা লাগতো, কিন্তু বলা হয় না। নীরবতার মধ্যেই সবচেয়ে বেশি চিৎকার লুকানো থাকে। ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে যাওয়াটা কাউকে বোঝানো যায় না। কিছু অনুভূতি শুধু অনুভব করার জন্য, বোঝানোর জন্য না। ভেঙে যাওয়া মন কখনো পুরোপুরি ঠিক হয় না। কিছু অপেক্ষা কখনো শেষ হয় না, শুধু থেমে যায়। সব প্রশ্নের উত্তর জানা থাকলেও মেনে নেওয়া যায় না। কিছু স্মৃতি সুখের ছিল, এখন সেগুলোই কষ্ট দেয়। ভেতরের যন্ত্রণা লুকিয়ে রাখা সবচেয়ে কঠিন কাজ। কিছু অনুভূতি সময়ের সাথে আরো গভীর হয়ে যায়। সবচেয়ে বেশি কষ্ট দেয় পুরনো সময়ের কথা মনে পড়া। কিছু জিনিস চাইলেও ভুলে থাকা যায় না,
একাকিত্ব সবসময় একা থাকার কারণে আসে না। কিছু সম্পর্কের মূল্য বোঝা যায় শেষ হয়ে যাওয়ার পর। ভেতরে ফাঁকা জায়গাটা কখনো ভরে না। কিছু অনুভূতি শব্দে প্রকাশ করা অসম্ভব। সবচেয়ে বড় যুদ্ধটা হয় নিজের ভেতরে। কিছু কান্না চোখ দিয়ে বের হয় না, বুকের ভেতর থেকেই যায়। সব কিছু ঠিক থাকার অভিনয় করতে করতে ক্লান্তি আসে। কিছু কষ্টের কোনো নির্দিষ্ট কারণ থাকে না। ভেতরে শূন্যতা যত লুকানো হয় তত বাড়ে। কিছু হারানোর ব্যথা সারা জীবন থেকে যায়। সময় এগিয়ে যায়, কিন্তু কিছু অনুভূতি আটকে থাকে। কিছু অনুভূতি ভুলতে চাইলেও আরো বেশি তাড়া করে। সবচেয়ে কষ্টের হলো নিজেকে বোঝাতে না পারা। কিছু কথা কখনো বলা হয় না, শুধু মনে গেঁথে থাকে। ভেতর নীরবতা কখনো কখনো অসহ্য হয়ে ওঠে। কিছুদিন শুধু কাটে, বাঁচা হয় না। ভেঙে যাওয়া বিশ্বাস আর কখনো আগের মতন হয় না। কিছু অনুভূতি একই বহন করতে হয়। সবচেয়ে বড় কষ্ট কারণ ছাড়া মন খারাপ থাকা। কিছু সম্পর্ক ভুলে যাওয়া যায় না, যদিও প্রয়োজন হয়। ভেতরের অশান্তি কাউকে দেখানো যায় না। কিছু স্মৃতি যত দূরে সরানো হয় তত কাছাকাছি আসে। একা থাকার অভ্যাস হয়ে গেলে ভিড়েও ভালো লাগে না। কিছু কষ্টের কোনো শেষ নেই। ভেতরে ভরাটা কখনো হালকা হয় না। কিছু অনুভূতি শুধু রাতে বেশি জেগে ওঠে। সবচেয়ে কষ্ট দেয় নিজেকে হারিয়ে ফেলা। কিছু অপেক্ষা বৃথা জানলেও থামানো যায় না। ভেতরে শূন্যতা ধীরে ধীরে সবকিছু গ্রাস করে। কিছু কথা শুনলে মনটা অকারণে ভেঙে যায়। কিছু অনুভূতি কখনো শেষ হয় না, শুধু চাপা পড়ে যায়। ভেতরের কষ্টগুলো ধীরে ধীরে মানুষকে বদলে দেয়। কিছু স্মৃতি চাইলেও মুছে ফেলা যায় না। সবচেয়ে কষ্টের কিছু ঠিক করতে না পারা। ভেতরে ক্লান্তি ঘুম দিয়ে দূর করা যায়। কিছু সম্পর্ক নামহীন হয়, কিন্তু কষ্টটা গভীর হয়। ভেতরে ভয়গুলো কাউকে বোঝানো যায় না। কিছু অনুভূতিকে পালানো সম্ভব না। সবচেয়ে কঠিন হলো নিজের সাথে লড়াই করা। সবশেষে সবকিছু চুপচাপ মেনে নেওয়াটাই অভ্যাস হয়ে যায়। কিছু অনুভূতি এমন হয় যেগুলো যত লুকানো হয় তত গভীর হয়ে যায়। ভেতরে ব্যথা কখনো পুরোপুরি সারে না, শুধু সহ্য করার ক্ষমতা বাড়ে। কিছু শূন্যতা শব্দে বোঝানো যায় না, শুধু নিঃশ্বাসে টের পাওয়া যায়। সব কিছু হারানোর পর কিছু অনুভূতি রয়ে যায়। কিছু শূন্যতা শব্দে বোঝানো যায় না, শুধু নিঃশ্বাসে টের পাওয়া যায়। সব কিছু হারানোর পর কিছু অনুভূতি রয়ে যায়। কিছু স্মৃতি শুধু কষ্ট দেয় না, ধীরে ধীরে ভিতরটা শেষ করে দেয়। সবচেয়ে বড় নিঃশব্দতা হলো ভিড়ের মাঝেও একা অনুভব করা। কিছু কষ্ট কোনোদিন পূরণ হয় না। ভেতরের অন্ধকার কখনো আলোতে আসে না। কিছু অনুভূতি চাইলেও শেষ করা যায় না। সবকিছু ঠিক আছে বলাটা সবচেয়ে বড় মিথ্যা হয়ে দাঁড়ায়। কিছু কান্না কখনো প্রকাশ পায় না, শুধু বুকের ভেতরে জমে থাকে। ভেতরে শূন্যতা কখনো পূর্ণ হয় না, শুধু মানিয়ে নেওয়া হয়। কিছু সময় শুধু মনে করিয়ে দেয় কিছুই আর আগের মতো নেই। সবচেয়ে কষ্টের হলো নিজের ভেতরে নিজে হারিয়ে যাওয়া। কিছু অনুভূতি যত পুরনো হয় তত বেশি কষ্ট দেয়। সব উত্তর জানা থাকলেও কিছু প্রশ্ন থেকেই যায়। কিছু অপেক্ষা শুধু অপেক্ষা হয়, কখনো পূর্ণতা পায় না। ভেতরের কষ্ট কাউকে বোঝানো সম্ভব হয় না। কিছু স্মৃতি শুধু মনে পড়ে না, তাড়া করে। সবচেয়ে কঠিন হলো কিছু বদলাতে না পারা। কিছু অনুভূতি এতটাই গভীর হয় যে শব্দ হার মানে। ভেতরের নীরবতা ধীরে ধীরে অসহ্য হয়ে ওঠে। কিছু হারানো কখনো পূরণ হয় না। সবকিছু ঠিক করার চেষ্টাও একসময় থেমে যায়। কিছু কষ্ট নিজের সাথেই বহন করতে হয়। ভেতরের ভাঙন বাইরে থেকে বোঝানো যায় না। কিছুদিন শুধু কাটে, কিন্তু অনুভব করা যায় না। সবচেয়ে কষ্ট দেয় ওখানে ভারে হয়ে থাকা মন। কিছু অনুভূতি থেকে মুক্তি পাওয়া যায় না। ভেতরের যন্ত্রণা সময়ের সাথে বদলায় না। কিছু কথা বলার আগেই থেমে যায়। সব চেষ্টার পরও কিছু ঠিক হয় না। কিছু স্মৃতি শুধু স্মৃতি না,
একটা শাস্তি। ভেতরে ক্লান্তি কখনো শেষ হয় না। সবচেয়ে বড় কষ্ট নিজেকে বোঝাতে না পারা। কিছু অনুভূতি চাইলেও মুছে ফেলা যায় না। ভেতরের শূন্যতা সবকিছু গ্রাস করে নেয়। কিছু কষ্টের কোনো নাম থাকে না। সবকিছু ছেড়ে দেওয়ার ইচ্ছাটাও একসময় ক্লান্ত হয়ে যায়। কিছু অনুভূতি শুধু গভীর রাতে জেগে ওঠে। ভেতরে ভয়গুলো কখনো প্রকাশ পায় না। কিছু অপেক্ষা বৃথা জেনেও থামে না। সবচেয়ে কষ্ট দেয় সব বুঝেও কিছু না বলা। কিছু স্মৃতি সময়ের সাথে আরো ভারী হয়ে ওঠে। ভেতরের যুদ্ধটা কখনো শেষ হয় না। কিছু অনুভূতি শুধু অনুভব করা যায়, বোঝানো যায় না। সব ঠিক হয়ে যাবে এই আশাটাও এক সময় হারিয়ে যায়। কিছু কষ্ট শুধু নিঃশব্দে বহন করতে হয়। ভেতরের অশান্তি কখনো পুরোপুরি থামে না। শেষ পর্যন্ত সব কিছু সহ্য করার নামই জীবন হয়ে যায়। কখনো কখনো জীবনের সবচেয়ে অন্ধকার সময়টায় তোমাকে নিজের সবচেয়ে শক্ত রূপটা চিনতে শেখায়। তুমি এখন যে কষ্টটা সহ্য করছো, সেটাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তির গল্প হয়ে দাঁড়াবে। সব হারিয়ে ফেলেছ মনে হলেও নিজের ভিতরে সাহসটা হারিও না। ওটাই তোমার শেষ ভরসা। মানুষ চলে গেলে জীবন থেমে যায় না, বরং নতুনভাবে শুরু করার সুযোগ তৈরি হয়। যে তোমাকে কষ্ট দিয়েছে সে তো আমার জীবনের শেষ না, সে শুধু একটা অধ্যায়। নিজের জন্য লড়তে শেখো, কারণ শেষ পর্যন্ত পাশে দাঁড়াবে শুধু তুমি নিজেই। আজকে তুমি একা বলে কষ্ট পাচ্ছ, কিন্তু একদিন এই একাকিত্বই তোমাকে শক্ত করে তুলবে। সব কিছু হারিয়ে যাওয়ার পরও যদি তুমি দাঁড়িয়ে থাকতে পারো, তা তুমি আগেই জিতে গেছো। কাঁদতে পারা দুর্বলতা না, বরং এটা প্রমাণ তুমি এখনো অনুভব করতে পারো। যে রাত যত অন্ধকার, ভোরটা ঠিক ততটাই উজ্জ্বল হয়। কেউ যে তোমাকে ছেড়ে চলে যায়, ধরে রাখার চেষ্টা না করে নিজেকে আরো ভালো বানাও। তুমি কারোর জন্য যথেষ্ট ছিলে না, এর মানে এই না যে তুমি যথেষ্ট নও। জীবনের সব দরজা বন্ধ হয়ে গেলে নতুন একটা দরজা খোলার সময় এসেছে, বুঝে নাও। তোমার ভাঙা মনটা একদিন সবচেয়ে সুন্দর গল্প লিখবে। কষ্ট যত গভীর, তোমার ধৈর্য তত বড় হয়ে উঠেছে। তুমি যতবার ভেঙে পড়েছ, ততবারই আবার উঠে দাঁড়িয়েছ। এটাই তোমার শক্তি। ভালোবাসা হারালে জীবন শেষ হয় না, বরং নিজের জন্য বাঁচা শুরু হয়। আজকে তুমি যেটাকে শেষ ভাবছো, কাল সেটা নতুন শুরুর দরজা হবে। নিজের কষ্ট কাউকে বোঝাতে না পারলেও নিজেকে কখনো ছোট করো না। তুমি যে লড়াইটা করছো, সেটা কেউ না দেখলেও সেটা অনেক বড় কিছু। একা থাকার ভয়কে জয় করতে পারলেই তুমি সত্যিকারের শক্তিশালী হয়ে উঠেছ। যে তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমার ভাগ্যে ছিল না, তোমার শিক্ষা ছিল। সব হারানোর পরও যারা হাসতে পারে, তারাই আসল যোদ্ধা। তুমি এখনো দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ তুমি হারোনি। নিজেকে সময় দাও, কারণ ভাঙা হৃদয়ও একদিন ঠিক হয়ে যায়। মানুষ বদলায়, সময় বদলায়, তুমিও বদলে যাবে শক্ত হয়ে। জীবনের সবচেয়ে কঠিন সময়টাই তোমাকে নতুন করে তৈরি করে। কেউ যে তোমার মূল্য না বোঝে, তাকে বোঝানোর চেষ্টা করে নিজেকে প্রমাণ করো। নিজের প্রতি বিশ্বাস হারিও না, কারণ সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি শক্ত তুমি। আজকের কষ্টটাই কালকের গল্প হবে। সব কিছু শেষ হয়ে গেছে মনে হলেও আল্লাহ নতুন পথ ঠিকই খুলে দেন। নিজের ভিতরে আগুনটা জ্বালিয়ে রাখো, একদিন সেটাই ভালো হবে। তুমি একা না, তুমি নিজের সাথে আছো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। কেউ না থাকলেও নিজের পাশে নিজে দাঁড়াও। তুমি যত কষ্ট পেয়েছো, তোরাই শক্ত হয়ে উঠেছ। কষ্টের দিনগুলোই মানুষকে চিনতে শেখায়। সব কিছু হারিয়ে ফেলেও
যারা আশা রাখে তারাই জেতে। তুমি যতটা ভাবছো তার থেকেও বেশি কিছু পাওয়ার যোগ্য তুমি। নিজের স্বপ্নগুলোকে কখনো ছেড়ে দিও না। একদিন তুমি পেছনে ফিরিয়ে তাকিয়ে হাসবে এই কষ্টগুলো দেখে। নিজের চোখে পানি নিজে মুছে ফেলতে শেখো। কেউ না বুঝলেও নিজের অনুভূতিকে সম্মান দাও। জীবনে সব কিছু পাওয়া জরুরি না, কিছু হারানোও দরকার। তুমি যতবার করেছ ততবার উঠে দাঁড়িয়েছ, এটাই তোমার জয়। সময় সব ঠিক করে দেয়, শুধু ধৈর্য রাখতে হয়। নিজের জন্য বাঁচতে শেখো। ভালোবাসা না পেলে নিজেকে ভালোবাসো। একা পথ চলতে শিখে গেলে আর কাউকে দরকার হবে না। তুমি ভাঙনি, তুমি শুধু বদলাচ্ছ। কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু সত্যি বলতে ওটাই সময়টাই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু। তুমি আজ যে কষ্টটা বয়ে নিয়ে চলছো, একদিন ঠিক সেই কষ্টকে তোমাকে এমন একজন মানুষ বানাবে যাকে কেউ সহজে ভাঙতে পারবে না। মানুষ তোমাকে ছেড়ে যেতে পারে, তোমার পাশে না দাঁড়াতে পারে, কিন্তু নিজের ভেতরে শক্তিটা ধরে রাখতে পারো, তাহলে তুমি কখনো একা নও। জীবনে হারিয়ে যাওয়ার ব্যাপারটা খারাপ না, খারাপ হলো নিজেকে হারিয়ে ফেলা। তাই সব হারলেও নিজের অস্তিত্বটাকে আঁকড়ে ধরে রাখো। তুমি যতবার ভেঙে পড়েছ ততবারই আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছ। সেটাই প্রমাণ করে তুমি ভেতর থেকে কতটা শক্ত। কষ্ট কখনো তোমাকে শেষ করে দিতে আসে না, কষ্ট আসে তোমাকে নতুনভাবে গড়ে তুলতে, তোমাকে আরো শক্ত আর গভীর মানুষ বানাতে। যারা তোমাকে বুঝতে পারেনি তারা তোমার জীবনের শেষ কথা না, তারা শুধু এমন কিছু মানুষ যার বাবা মার আসল মূল্যটা ধরতে পারেন। নিজের ভাঙা হৃদয়টাকে অবহেলা করো না, কারণ এই ভাঙা হৃদয় একদিন তোমাকে অন্য সবার সাথে আলাদা করে তুলবে। জীবনে তোমাকে যতবার নিচে ফেলে দিকে না কেন, প্রতিবার উঠে দাঁড়ানোর শক্তিটাই তোমার আসল পরিচয়। কখনো কখনো নীরব হয়ে যাওয়াটাই সবচেয়ে বড় শক্তি, কারণ তখন তুমি নিচে ভেতরের যুদ্ধটা জিততে শেখো। যে মানুষটা একসময় তোমার সব ছিল, সে চলে যাওয়ার পরও তুমি বেঁচে আছো, এটাই প্রমাণ তুমি নিজেও চেয়েও শক্ত হয়নি। নিজের চোখের পানিগুলোকে দুর্বলতা ভাবো না, এগুলো তোমার ভিতরে চাপা শক্তি, নিঃশব্দ প্রমাণ। জীবন সবসময় তোমার ইচ্ছে মতন চলবে না, কিন্তু তুমি যদি নিজের ইচ্ছা শক্তি ধরে রাখতে পারো তাহলে সব কিছু বদলে যাবে। কেউ যদি তোমাকে ছেড়ে দিয়ে সুখী হতে পারে তা তাকে যেতে দাও, কারণ তুমি তার থেকেও ভালো কিছু পাওয়ার যোগ্য। কষ্টের সময়গুলোই তুমি আসল মানুষ চিনতে পারো আর নিজের আসল শক্তিটাই খুঁজে পাও। একা থাকার ভয়টা কাটিয়ে উঠতে পারলে তুমি এমন একজন জায়গায় পৌঁছাবে যেখানে কাউকে হারানোর ভয় থাকবে না। জীবনের সব প্রশ্ন উত্তর পাওয়া যায় না, কিছু প্রশ্নকে সময়ের হাতে ছেড়ে দিতে হয়। তুমি আজ যেটাকে অভিশাপ মনে করছো, কাল সেটা তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে। নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে শেখো, কারণ অন্য কারো কেউ এসে তোমার জীবন ঠিক করে দেবে না। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সে তোমার জীবনের শেষ গল্প না, সে একটা শিক্ষা যা তোমাকে বদলে দিয়েছে। নিজের কখনো অন্য কারোর সাথে তুলনা করো না, কারণ তোমার পথটা একদম আলাদা আর তোমার লাইনটাও আলাদা। কষ্ট সময়গুলোকে এড়িয়ে যেও না, কারণ এই সময়গুলোই তোমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয়। তুমি যত ভাবো তার থেকে বেশি শক্তিশালী, শুধু সময় তোমাকে সেটা বুঝতে দিচ্ছে না। নিজের ভেতরে ভয়গুলোকে জয় করতে পারলেই তুমি জীবনে অর্ধেক যুদ্ধ জিতে যাবে। মানুষ চলে গেলে কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট তোমাকে নিজের থেকে ফিরিয়ে আনে। প্রেমে পড়ার আগেই নিজেকে ভালোবাসতে শেখো। যে নিজেকে সম্মান করে না সে ভালোবাসা ধরে রাখতে পারে না। প্রেম জীবন না, জীবনটা আগে গোছাও। ভালোবাসা তোমার লক্ষ্য হওয়া উচিত না, লক্ষ্যকে সঙ্গী করা উচিত। নিজের স্বপ্ন অসম্পূর্ণ রেখে কাউকে স্বপ্ন বানিও না। প্রেম আসবে যাবে,
কিন্তু ক্যারিয়ার থাকলে তুমি দাঁড়িয়ে থাকবে। যে তোমার নীরব কষ্ট বোঝে না সে প্রেমের যোগ্য না। ভালোবাসা চাইলে আগে মানসিকভাবে শক্ত হও। আবেগে সিদ্ধান্ত নিও না, আবেগে জীবন ভাঙে। প্রেম অন্ধ হয় না, চোখ খোলা রেখে ভালোবাসো। যে তোমার সময়ের মূল্য বোঝে না সে তোমার জীবনও বুঝবে না। প্রেমে পড়ার আগে আর্থিকভাবে দাঁড়াও, কাউকে পেতে গিয়ে নিজেকে হারিও না। ভালোবাসা মানে নিজেকে ছোট করা না। যে তোমাকে বদলাতে চায় সে তোমাকে ভালোবাসে না। প্রেম তোমাকে শান্তি দেবে, দুশ্চিন্তা না। একাকিত্বে থাকতে শেখো, তবেই সম্পর্ক টিকবে। প্রেমের জন্য পড়াশোনা, কাজ, স্বপ্ন ছেড়ো না। ভালোবাসা স্বীকার করা যায়, ভিক্ষা করা যায় না। তুমি পুরো না হলে সম্পর্ক পুরো হবে না। প্রেমে পড়ার আগে সীমা নির্ধারণ করতে শেখো। অতিরিক্ত আশা মানুষকে ভেঙে দেয়। কাউকে কেন্দ্র করে জীবন ঘুরিও না। প্রেমে ধৈর্য লাগে, তাড়াহুড়া সর্বনাশ ডেকে আনে। ভালোবাসা চাপ না, স্বস্তি হওয়া উচিত। যে সম্মান দিতে জানে না সে ভালোবাসতেও জানে না। প্রেমে যাওয়ার আগে নিজেকে মূল্য দাও। তুমি কারো বিকল্প না, তুমি নিজেই যথেষ্ট। প্রেমে পড়ার আগে বাস্তবতাকে চেনো, শুধু কথা না, কাজে যে ভালোবাসে তাকে বেছে নাও। সম্পর্কের আগে আত্মসম্মান গড়ে তোলো। প্রেমের কষ্ট হলে জীবন থেমে যাবে না, এই বিশ্বাস রাখো। যে তোমার উন্নতিতে খুশি না সে প্রেমিক না। ভালোবাসা তোমাকে শক্ত করবে, দুর্বল না। প্রেমে পড়ার আগে নিজের লক্ষ্য ঠিক করো। ওকে পেতে গিয়ে নিজেকে বিসর্জন দিও না। প্রেম আবেগ থাকবে কিন্তু বুদ্ধি হারাবে না। ভালোবাসা মানে স্বাধীনতা, বন্দি না। প্রেমে যাওয়ার আগে নিজেকে, পরিবারকে ভুলে যেও না। যে তোমার সময় নষ্ট করে সে তোমার ভবিষ্যৎ নষ্ট করে। প্রেমে পড়ার আগে নিজেকে প্রশ্ন করো, আমি প্রস্তুত তো? শুধু অনুভূতি দিয়ে সংসার চলে না। প্রেমে পড়া সহজ, টিকিয়ে রাখা কঠিন। যে তোমার কষ্টকে ছোট করে দেখে তাকে দূরে রাখো। ভালোবাসা মানে একে অপরকে বড় করা। প্রেমে নিজের নীতির সাথে আপোষ করানো। আবেগ দিয়ে শুরু, দায়িত্ব দিয়ে শেষ, এটাই প্রেম। সম্পর্ক তোমার শক্তি হোক, দুর্বলতা না। প্রেমে পড়ার আগে নিজের ভেতরটা গোছাও। যে তোমাকে শান্তি দেয় না সে প্রেম নয়। প্রেমে নিজের পরিচয় হারিও না। ভালোবাসা পাওয়ার আগে যোগ্য হও। সম্পর্কের আগে আত্মনির্ভর হও। প্রেমে পড়ার আগে নিজের সীমাবদ্ধতা জানো। ভালোবাসার চাপ নয়, স্বস্তি হওয়া উচিত। প্রেমে পড়লে জীবন থামে না, জীবন চলে। যে তোমার স্বপ্নকে হাসি বানায় তাকে বিশ্বাস করো না। প্রেমে যাওয়ার আগে বাস্তব চিন্তা করো। নিজের ভবিষ্যৎ অন্যের হাতে তুলে দিও না। প্রেমে কষ্ট এলে নিজেকে দোষ দিও না। ভালোবাসা মানে বোঝাপড়া, নাটক না। প্রেমে পড়ার আগে নিজের ভেতরে শূন্যতা পূরণ করো। সম্পর্ক তোমার উন্নতি থামালে সেটা ভুল। প্রেমে যাওয়ার আগে নিজের পায়ে দাঁড়াও। ভালোবাসা তোমাকে শান্ত করবে, অস্থির না। প্রেমে পড়ার আগে নিজেকে সময় দাও। যে তোমার সম্মান রক্ষা করে না তাকে ভালোবেসো না। প্রেমে নিজের সিদ্ধান্ত নিয়ে নিজে নাও। ভালোবাসা মানে নিরাপত্তা হয় না। প্রেমে পড়ার আগে নিজের জীবনটাকে গুরুত্ব দাও। প্রেমে গিয়ে নিজের মানুষকে হারিও না। ভালোবাসা মানে পাশে থাকা, ব্যবহার করা না। প্রেমে পড়ার আগে বাস্তব প্রস্তুতি নাও। সম্পর্ক তোমার মানুষের সাথে নষ্ট করলে সরিয়ে আসো। প্রেমে যাওয়ার আগে নিজের ক্ষত সারাও। ভালোবাসা মানে একে অপরের দায়িত্ব নাও। প্রেমে পড়লে নিজের সীমা ভুলে যাও না। ভালোবাসা তোমাকে এগিয়ে নেবে, পেছনে না। প্রেমে যাওয়ার আগে নিজের জীবনকে ভালোবাসো। যে তোমাকে ছোট করে সে কখনো আপন না। প্রেমে পড়ার আগে নিজেকে গড়ে তোলো। ভালোবাসা মানে সম্মান আর বিশ্বাস। প্রেমে আবেগ থাকো, আত্মসম্মান আগে। সম্পর্ক তোমার লক্ষ্য থেকে সরালে থামো। প্রেমে যাওয়ার আগে নিজের শক্তিটা চেনো। ভালোবাসা মানে বোঝা কমা, বাড়ানা। প্রেমে পড়ার আগে নিজের দুনিয়াটা বানাও। যে তোমাকে বদলাতে চায় সে তোমাকে বোঝে না। প্রেমে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করো, আমি সুখী তো? ভালোবাসা মানে শান্ত ঘুম। প্রেমে নিজের
মূল্য কমিও না। ভালোবাসা মানে একসাথে বড় হওয়া। প্রেমে পড়ার আগে নিজের ভিত শক্ত করো। সম্পর্ক তোমাকে ভাঙলে সেটা প্রেম না। প্রেমে যাওয়ার আগে নিজেকে প্রস্তুত করো। ভালোবাসা মানে পাশে থাকা, চাপ দেওয়া না। প্রেমে পড়ার আগে নিজের জীবন ঠিক করো। যে তোমাকে সম্মান দেয় না তাকে ভালোবেসো না। প্রেমে যাওয়ার আগে নিজেকে হারিও না। নিজেকে ভালোবাসতে শিখলে সঠিক মানুষ আপনাতেই আসবে।